SHTV. One of the phenomenal birds whose life is different from all other birds. The name of this bird is Homer. Homer bird is known as racing Homer. It is a foreign bird. Homer birds are bred in Southeast Asia. From the eggs of the Homer bird, the procedure is a little different. They are a long time. The eggs will hatch, but they are often very tall eggs. The procedure is amazing. They are eggs from the egg. No to spoil the baby. They go to high altitude and lay eggs while flying. And before the egg falls to the ground, the baby flies out of the egg and returns to its mother. Homer birds are presently abundant in Bangladesh. Homer birds are most commonly used to fight various birds, the egg yolk of the Homer bird, and the fertility of the bare soil. Much. The price of a Homer bird per pair is from 5,000 to 5,000 taka, while the white Homer bird costs more. The reason for the high price of Homer bird is its beauty. বিস্ময়কর এক পাখির জীবন সাধারণ সব পাখি থেকে আলাদা। এই পাখিটির নাম হচ্ছে হুমা। হুমা পাখি রেসিং হুমা নামে পরিচিত। এটি একটি বিদেশি পাখি। হুমা পাখির বংশানুক্রমে সাউথ ইস্ট এশিয়ার। হুমা পাখির ডিম থেকে বাচ্চা ফোটানোর পদ্ধতি একটু ভিন্ন। এরা অনেক সময় ডিমে তা দিয়ে বাচ্চা ফোটায়, তবে বেশিরভাগ সময় অনেক উঁচু থেকে ডিম ফেলে দিয়ে বাচ্চা ফোটায়। হুমা পাখির এই উঁচু থেকে ডিম ফেলে দিয়ে বাচ্চা ফোটানোর পদ্ধতিটা আশ্চর্যজনক। এরা উঁচু থেকে ডিম ফেলে দেয় বাচ্চা নষ্ট করবার জন্য নয়। এরা অনেক উঁচুতে গিয়ে উড়ন্ত অবস্থায় ডিম ফেলে দেয় এবং সেই ডিম মাটিতে পড়ার আগেই বাচ্চা ডিম থেকে বের হয়ে উড়ে আবার তার মায়ের কাছে ফিরে যায়। হুমা পাখি বর্তমানে বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। হুমা পাখি সাধারণত বিভিন্ন পাখির সাথে লড়াইয়ের কাজে ব্যবহার করা হয়। হুমা পাখির ডিমের কুসুম খোলা মাটির উর্বরতা বৃদ্ধি করে। বাজারে হুমা পাখি কিনতে পাওয়া যায়, কিন্তু দাম অনেক বেশি। প্রতি জোড়া হুমা পাখির দাম 3,000 টাকা থেকে 5,000 টাকা। তবে সাদা রঙের হুমা পাখির দাম আরও বেশি। হুমা পাখির অনেক দাম হওয়ার কারণ হচ্ছে এর সৌন্দর্যতা।